হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু মাই স্টোরিজ। তো আজকের গল্প হচ্ছে বাইকের যে স্টক লাইট, হেডলাইট, এটাতে রাতে ঠিকঠাক দেখা যায় না। একটা এলইডি লাগাইতে হবে, আর যদি ট্যুর করা হয় তাহলে ফগ লাইট লাগাইতে হবে। ট্যুর করার প্ল্যান আছে সামনে যদিও, কিন্তু এই মুহূর্তে ফগ লাইট আর এলইডি লাইট দুইটা একসাথে ইনস্টল করতে পারতেছি না, কারণ টাকা নাই। যে কোনো একটার বাজেট আছে। সো এখন যাচ্ছি বাড্ডার দিকে। বাড্ডায় রনি ভাই আছে, এফ রনি ব্লগস। তো রনি ভাইয়ের হেল্প নিচ্ছি আজকে, যেটা ইজি হবে সেইটা ইনস্টল করবো। প্রিয় পারভেজ ভাই, আজকে আপনার সাথে দেখা হবে। কতদিন আপনার সাথে দেখা হয় না। আপনিও কাজেতে অনেক ব্যস্ত হয়ে পড়ছেন, আর আমিও তো অনেক ব্যস্ত, একদম কাজ নাই, সারাদিন খুবই ব্যস্ত থাকি আমি। পারভেজ ভাই হচ্ছে এমন একজন পার্সন যে তার ব্যস্ততম দিনেও আমার খোঁজ খবর রাখে ফোন দিয়ে। আই লাভ ইউ ম্যান। আজকে ওয়েদারও বেশ ভালো, কিন্তু আজকে আমার সাথে কেউ নাই, আজকে আমি একাই রাইড করতেছি। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার সাথে গণেশ আসার কথা ছিল, কিন্তু গণেশ একটু অসুস্থ। ও বলল যে ভাই এই মুহূর্তে এই অসুস্থতা নিয়ে বের হওয়া ঠিক হবে না, আমি বাসাতেই থাকি। তো এর জন্য গণেশকে রেখে আসছি। কিছুদিন আগে এই রাস্তাটা, মানে ঢাকা আরিচা মহাসড়ক, এই হেমায়তপুর থেকে আমিনবাজারের যাতায়াত পথে বিভিন্ন জায়গাতে কাটা হয়েছে। আর এমনভাবে কাটা হয়েছে যেটা বাইকারদের জন্য একদমই রিস্কি। যারা এই রোডে বাইক রাইড করেন বা এমনিতে নর্মালি চলাফেরা করেন, তারা বুঝতে পারবেন যে আমি কোন কথাটা বলতেছি। খুবই রিস্কি ছিল এটা, আমার এখনো ভয় করে। আমি ওই পাশে, সামনে ওই পাশে বাসায় ফেরার পথে আমি একদিন পড়ে যাই বাইক নিয়ে। মোটামুটি 70, 60, 80, 70 এরকম স্পিড ছিল। বেশ ভাগ্য ভালো, আমার মাথায় হেলমেট ছিল, হাতে গ্লাভস ছিল। একটু ব্যথা পাইছি, হাতটাও একটুর জন্য ভাঙে নেয় আমার। আর খুব লাকি আমি যে বাইকের বাম্পার, দেন হ্যান্ডেল গার্ড, তারপর আমার সাইলেন্সারের উপরে একটা টাইগার কেস লাগানো ছিল। এইগুলা ক্ষয়ক্ষতি হয়, আমার বাইকের তেমন কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। বাট বাইকিং গ্রুপের বিভিন্ন গ্রুপে আমি দীর্ঘদিন অনেক পোস্ট দেখছি, মনে হয় দেখা যাচ্ছে এখন যে রিপেয়ার করছে বিভিন্ন জায়গায় কেটে কেটে। আমি অনেকের পোস্ট দেখছি সেই কয়েকদিনে অনেক বাইকাররা এখানে অ্যাক্সিডেন্ট করছে, কারণ টু হুইলার একটু ডিসব্যালেন্স হইলেই তো অবস্থা খারাপ। এইভাবে কেন কনস্ট্রাকশনের কাজ করে আমি জানি না আসলে। সবকিছুর একটা প্রি প্ল্যান থাকা দরকার, ওয়েল এক্সিকিউট করে কাজ করা দরকার। আমাদেরই কেন হয় না, আমরাই কেন পারি না? ওকে ওকে, ইটস টাইম টু ক্লোজ দ্য গোপ্রো। সে অবধি আপনার অনুসন্ধানী মনের দরজা জানলা খুলে রাখুন। কিছু বেরিয়ে আসলে আমাকে জানান। ফিরছি 4 মিনিট পরে। আমাকে জাস্ট একটু আগে একটা সার্জেন্ট দাঁড়া করে পেপার চেক করছে। আল্লাহ, ইউটিউবাররা, মোটো ব্লগাররা বেসিক্যালি মানে চায় তাদের পুলিশ আটকাক, একটু পেপার চেক করুক, তাইলে একটা থাম্বনেল ফটো চলে আসবে। আমার গোপ্রো অফ ছিল। বলো, এই হচ্ছে অবস্থা। হবে না হবে না শুভ, এভাবে হবে না। ওকে, গুলশান এন্ট্রি করার প্রবেশ পথে তারা আমাকে এখন থামায় চেক করবে। এটা আমি থাম্বনেলে লাগাবো। কই হতাশাজনক। আমি রাস্তা ভুলে গিয়ে অলরেডি একবার রনি ভাইকে কল দিছি, তো এদিকে তো আসতে বললো। এদিকে তো আসছিলাম আমি এর আগে, তারপর যেন কই। ও ওই যে রনি ভাই।
বয়ান ভাই আলহামদুলিল্লাহ। রনি ভাইয়ের মোটোজিনিতে যাওয়ার পর আমি একটা বেসিক সার্ভিস করে ফেলি, তারপর ওয়েট করি পারভেজ ভাই আর রবি ভাইয়ের আসার জন্য। এরা ডিফারেন্ট টাইমে এক এক করে আসবো। এই হচ্ছে রনিভের গ্যারাজ মোটোজিনি। Found a pussy in a dollar bin. Guess you forgot your galana bin. You can't get loose. You got your tongue again. Rope burn on your hand. Are you numb yet? You can take medication. আপনি কিছু বলতে চান? আমি কিছু বলতে চাই। বলেন। বলতে চাই ব্লগের মধ্যে কিছু ড্রামাটিক শর্ট লাগবে, স্লোমো লাগবে। আমি কত কিছু এক্সপেকটেশন করি। জীবনে প্রেম নাই ভাই, প্রেমটা আসলেই ড্রামা চলে আসবে। প্রেম আসবে যাবে, এগুলো কোনো ম্যাটার নেই। তো ব্লগিং করতে হবে, ঘুমায় ব্লগিং করতে হবে। ঠিক আছে, আই উইল ট্রাই মাই বেস্ট। থ্যাংক ইউ ফর কামিং। স্যানিটাইজ করে নিছি কিন্তু। সমস্যা নাই, এটা অল টাইম স্যানিটাইজ থাকবে। থ্যাংক ইউ। আপনি কি আবার আসবেন? বৃহস্পতিবারে দেখা হবে। ঠিক আছে। এফরনি ব্লগ। এই যে vlog। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন? ভালো। অনেক ধন্যবাদ, আপনি আসছেন আমার সাথে দেখা করতে। যাও মিয়া, আইসি আধা ঘন্টা আগে মিয়া, 1.5-2 ঘন্টা আগে মিয়া সালাম দেওয়া হল। যাও। এতক্ষণ আড্ডা দিলাম না? হ্যাঁ। আর তাটা দিন বহ মিয়া। এটা তো নিজের জন্য দিলাম। তা তো খাও তাহলে। আপনার মোরাল অফ দ্য স্টোরি কি? মোরাল অফ দ্য স্টোরি মোরাল অফ দ্য স্টোরি হচ্ছে ব্লগ শুট করতে গিয়ে মোমেন্ট মিস করা যাবে না। না না, মোমেন্ট তো ধরে রাখতে হবে। তাই না? আপনার সাথে আড্ডা দিলাম এতক্ষণ, ঠিক আছে। এটা আমার মোমেন্ট ছিল। চারটা দিয়ে ফেলছি, মন একটু ভরসে ভরসে একটা ভাব আসছে, তখন মনে হলো যে ঠিক আছে এখন আপনি স্টোরিতে চলে আসলেন। থ্যাংক ইউ ভাই। স্যানিটাইজ করা হাত। আমারও তো মিয়া। অগলো এই যে প্লাবা তোমার এই সাবস্ক্রাইবার সব এগিয়ে লব এই সাবস্ক্রাইব করছো নিয়ে তোমরা। কি নাম তোমার? Abdullah. আব্দুল্লাহ, এদিকে আসো। কি নাম? Rayhan. রাইহান। কি খাও তুমি? Muri. ওই মিয়া গ্যাস্ট্রিক হবে দুপুর বেলা, কি খাও? ভাত খাইছো? ভাত খাইছো দুপুরে কি দিয়ে? কি মাছ? ইলিশ, ভুনা না ঝোল? Stood by your side through all of the lies, watching you cry for me. Get on your knees, apologize please. Now why don't you die for me? Call me the king, ruler of things. Give me that diamond ring. Get on your knees, apologize please. Now why don't you die for me? কও ভাই কিছু কও। আপনি রোল দিছেন? হ্যাঁ, পুরোপুরি রোলে আছে এখন। ঠিক আছে। আর তোমার যে গরম হয়ে যাবে রোল। গল্প হচ্ছে এই যে মোটো ব্লগ করতে গেলে যেটা হয়, এরকম একটা তার থাকে, ঠিক আছে? এই তারে এখানে দিতে হয়। আচ্ছা ওয়েট, ব্লগটা শুরু নেই। গেছে তার গেছে? গেছে। ঠিক আছে, তারপর হচ্ছে এই যে খুব জেন্টলি হেলমেটটা পরে নিতে হয়, ঠিক আছে? এটা 1400 গ্রাম। এই গোপ্রো অ্যাডাপ্টার কেস এটা নিয়ে আরো 300-400 গ্রাম হবে। এই এত গ্রাম নিয়ে তারপরে কথা বলতে হয়। আবার ওই যে দুই পাশের প্যাডিং ধরে রাখছে, এগুলো ধরে রাখে, একটু হাসাও যায় না, কষ্ট হয় হাসতে, বুঝছেন? আসা যায়, দেখা যায় না। ফাইনালি আমাদের সার্ভিস শেষ। সো সার্ভিস ভালো হয়েছে। পুলিশ লাগাই দিতে হবে, ধর মিয়া। চলেন, আমরা আসলে সারাদিন কিছু খাই নেই সার্ভিস করতে করতে, সো যাই একটু খাই। ব্যথা পেলেন? অল গুড। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ হাফেজ।
আমি সকালে বাসা থেকে বেরোইছি 10টার দিকে, বাড্ডার এখানে এসে পৌঁছেছি 11টা 10-12 এরকম হবে। সো তখন থেকেই বেসিক্যালি সার্ভিস সেন্টারে টেকনিশিয়ান যিনি আছে উনি একটু বাসায় গেছিল লাঞ্চ করতে, তো আমি এখানে বসেছিলাম, রনি ভাই আমার সাথেই ছিল, কিছু পার্টস প্রয়োজন ছিল ওগুলো নিয়ে আসছে বারবার গিয়ে উনি। সো উনি সাপোর্টটা দিছে, মানে উনি ওনার জায়গা থেকে 100% সাপোর্টটা দিছে। আর এইটাই রনি ভাইয়ের একটা বেস্ট গুণ, আসলে যখনই ওনার কাছে আসি হতাশ হই না, উনি প্রতিবারই খুব সাপোর্ট করে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, আবার দেখা হয়ে যাবে ভাবি নাই, স্যানিটাইজ করা আছে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা? চলেন আমরা এই বাইকার ওশনের সামনে পার্ক করে আসলাম। এই কি করলো এফরনি ব্লগস, মাথার চুল ফেলে দিল, দেখুন গাজনি প্রমাণ সহ, গাজনি প্রমাণ সহ দেখুন। কি আনন্দ, কি আনন্দ, পরেশ ভাইয়ের ট্রিট। আমরা নিব চিন্তা করতেছি আজকে একটা ফাউ ট্রিট পাই, কি ফুড ব্লগারই হয়ে যাবো কিনা, হ্যাঁ তার তো একটা পিন ফেলে এলো হয়ে যাবো ফুড ব্লগার। আপনি আমার ক্যামেরাম্যান হবেন, তাহলে আমি ফুড ব্লগার হয়ে গেলাম কিন্তু। Call me the king, ruler of things. Give me that diamond ring. Get on your knees, apologize, please. I know what you died for. তো আজকে আমাদের সাথে আছে রাব্বি ভাই আর সাথে আছে আমাদের নাজমুল ভাই। আজকে আমরা ফুডে আসছি, আজকে আমরা রিভিউ করব আতপ চালের ভাত আর ট্যাংরা মাছের ঝোল ঝোল তরকারি। হ্যাঁ ভাই, শুরু করেন। বিসমিল্লাহ। এটা কি হলো? এটা তো অর্ডার আসে নাই ঠিকঠাক, ভুল আসছে ভাই, অর্ডার ভুল আসছে ভাই।